সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিত্রিকা টিভির নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকের এপিসোডে আমরা আপনাদেরকে দেখাবো একটি মেশিন দিয়েই কিভাবে ধান এবং গম কাটা হয়। এই মেশিনটির দাম কত, বিস্তারিত তথ্য আজকের এপিসোডে থাকছে। আগের দিনে যখন আমাদের চাষি ভাইরা গম চাষ করত, গম চাষ করার পরে হারভেস্টের সময় থেকে শুরু করে গমটি মাড়াই পর্যন্ত আমাদের চাষি ভাইদেরকে অনেক কষ্ট করতে হতো। কিন্তু আধুনিক বিশ্বের আধুনিকতার ছোঁয়ায় নতুন যান্ত্রিকরণের ফলে এখন গম কাটাই, মাড়াই, ঝাড়াই এবং বস্তা করা খুব একটি সহজ পদ্ধতি এসে গেছে। সেই পদ্ধতিটি আজকে আপনাদেরকে দেখাবো। যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি একসঙ্গেই গম কাটা, মাড়াই, ঝাড়াই, ফ্যান করা থেকে শুরু করে এবং সর্বশেষ গমটি আপনার বাড়িতে পৌঁছে দিয়ে বস্তাবন্দি পর্যন্ত করে দিতে পারে। সাধারণত একটি মেশিন, এই মেশিনটির নাম কম্বাইন হারভেস্টার, যেটি দিয়ে ধান কাটা হয়। ধান কাটার পরে আবার রবি মৌসুমে যখন আপনি গম লাগাবেন, গমও এই মেশিন দিয়ে অতি সহজেই খুবই কম খরচে আপনি কাটতে পারেন। এই কম্বাইন হারভেস্টার বা মেশিনটি দিয়ে 1 ঘন্টায় 60 থেকে 80 শতক জমি কাটা যায়। বাজারে বিভিন্ন ধরনের কম্বাইন হারভেস্টার পাওয়া যায়। মিনি কম্বাইন হারভেস্টার, ট্যাঙ্ক ছাড়া কম্বাইন হারভেস্টার, এবং আপনারা যে কম্বাইন হারভেস্টারটি দেখতে পাচ্ছেন এর একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি ট্যাঙ্ক সিস্টেম। গম কাটা পরে এই ট্যাঙ্কে গিয়ে সমস্ত গমগুলো জমা হয় এবং এই মেশিনে একটি সেন্সর থাকে। সেন্সরটিতে আবার যখন আপনার ট্যাঙ্কের ভিতরে যখন পুরোপুরি গমটি ভর্তি হয়, তখন এই সেন্সরটি একটি শব্দ করে। শব্দ করার পরে এই গমগুলো চাষির যে কোনো একটি সুবিধাজনক রাস্তায় অথবা বাড়িতে যে জায়গায় চাষি সুবিধা মতো একটি জায়গায় নিতে পারে। চলুন আপনাদেরকে আমি এখন গম কাটাটি দেখাই। যান্ত্রিকরণের এই ছোঁয়াকে দ্রুত সরিয়ে দেওয়ার জন্য প্রতি বছরের ন্যায় এই বছরেও 2021-22 অর্থ বছরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মিঠাপুকুর উপজেলা এই বছর এই কম্বাইন হারভেস্টার দিয়ে গম কাটার প্রথম উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ সাইফুল আবেদিন। এছাড়া উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অফিসার কৃষিবিদ মোহাম্মদ লোকমান হাকিম নিলয়। তিনি এই বিষয়ে বিস্তারিত কথা বলেন। আমরা এখন তার কথাটি শুনবো। এই বছরে আমরা প্রথম মিঠাপুকুরে প্রথম এই কম্বাইন হারভেস্টার দিয়ে গম কাটছি। আপনারা জানেন যে কম্বাইন হারভেস্টার দিয়ে আমরা ধান কাটি, আর এই বছরে আমরা কম্বাইন হারভেস্টার দিয়ে নতুন করে গম কাটা শুরু করেছি। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এটা 1 ঘন্টায় 80 শতক জমির মতো কাটছি। আমরা এই যন্ত্র দিয়ে গম কাটবো। আমরা যদি কিষান দিয়ে গম কাটি আমাদের বাংলাদেশ সরকার কৃষিকে যান্ত্রিকরণের জন্য এই কম্বাইন হারভেস্টারগুলো সাধারণত ভর্তুকিতে দিয়ে থাকে। প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে এই ভর্তুকির সার্কুলার হয়। আপনি নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন। এই কম্বাইন হারভেস্টারগুলো সাধারণত হাওর এলাকার জন্য 70% ভর্তুকিতে এবং সমতল এলাকার জন্য 50% ভর্তুকিতে দেওয়া হয়ে থাকে। এই কম্বাইন হারভেস্টারগুলো সাধারণত হাওর এলাকার জন্য 70% ভর্তুকিতে এবং সমতল এলাকার জন্য 50% ভর্তুকিতে দেওয়া হয়ে থাকে। গম কাটতে অনেক কষ্টের দরকার, যার জন্য আমরা গম কাটতে পারি না। এই জন্য এই যন্ত্র দিয়ে কাটলে আমাদের সবার সুবিধা হয়। এই জন্য আমরা আগামীতে যারা গম করবো সবাই এই যন্ত্র দিয়ে কাটবো। সেই সঙ্গে যাদের ধান আছে, বড় ধান আগামীতে পাকবে, সেই বড় ধানও আমরা এই যন্ত্র দিয়ে কাটার চেষ্টা করবো। যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটা স্বপ্ন যে আমাদের দেশের এই যান্ত্রিকরণ করা, কৃষিকে যান্ত্রিকরণ করবে। দিন দিন লেবার কমে যাচ্ছে, যন্ত্রের মাধ্যমে ধান লাগা, কাটা, মারাই সবকিছু করবে। এই জন্য আমরা কৃষি অফিস মিঠাপুকুর সবসময় আপনাদের সহযোগিতা করার চেষ্টা করবো। ঠিক আছে, আপনাদের সকলকে ধন্যবাদ। এই কম্বাইন হারভেস্টারগুলোর দাম বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম হয়ে থাকে। মিনি কম্বাইন হারভেস্টারের দাম একরকম, বড় ট্যাঙ্কওয়ালা যেটি এখন দেখতে পাচ্ছেন এই কম্বাইন হারভেস্টারটির দাম 29.5 লাখ টাকা থেকে 30 লাখ টাকা পর্যন্ত হয়। কোম্পানি ভেদে এই সকল কম্বাইন হারভেস্টারের দাম বিভিন্ন রকম হয়ে থাকে।
তবে আনুমানিক ভালো একটি কম্বাইন হারভেস্টার 29 লাখ টাকা থেকে 30 লাখ টাকার মধ্যেই হয়ে থাকে, যা সরকারের ভর্তুকি মূল্যে আপনি পেতে পারেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকে আমাদের এপিসোড। দেখা হবে আপনার কোনো নতুন এপিসোড নিয়ে, নতুন কোনো প্রযুক্তি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।